মেডিসিনাল ট্রিটমেন্ট, কিছু ট্রিক্স, কিছু ডায়েট প্ল্যান, এসবের সাথেও কিছু এক্সারসাইজ কিন্তু আপনাকে রেগুলার করতেই হবে। স্নোরিংয়ের জন্য এক্সারসাইজ খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র মেডিসিনাল ট্রিটমেন্ট নিয়ে বা ডায়েট প্ল্যান মেনটেন করেও কিন্তু আপনার স্নোরিংকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। বেশ কিছু এক্সারসাইজ আপনাকে মাস্ট করতেই হবে। নমস্কার, আমি ডক্টর জয়শ্রী জানা, হোমিওপ্যাথি কনসালট্যান্ট অ্যান্ড নিউট্রিশনিস্ট। আমি জাস্ট লাস্ট এপিসোডে স্নোরিং বা নাক ডাকা নিয়ে আমি আপনাদেরকে ডিটেলে সব কিছু একটা ওভারঅল একটা ধারণা দিয়েছি। আশা করি সেটা অনেকেই উপকৃত হয়েছে এবং সেখানে আমি বলেছিলাম যে পরবর্তী পার্টে আমি আপনাদেরকে এই যে কারণ স্নোরিংয়ের ট্রিটমেন্টে আপনাকে কিছু ট্রিক্স যেরকম অ্যাপ্লাই করতে হবে, তার সাথে সিমটোমেটিক মেডিসিনাল ট্রিটমেন্টও নিতে হবে। যদি ডাক্তার মনে করেন আপনাকে যে ডায়ালেটর মেশিন সেগুলো ইউজ করতে দিতে পারেন। তার সাথে ভালোভাবে লাইফস্টাইল ডায়েট মেনটেন করতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা আমি বলবো, সব কিছুই দরকার, কিন্তু এটা আমি বেশি জোর দিয়ে বলছি কারণ এটা প্র্যাকটিক্যালি দেখা গেছে যে শুধুমাত্র একটু ডাক্তারের কাছে গেলাম, কিছু মেডিসিন খেলাম বা ঠিক আছে ডায়েটটা তো মেনটেন করছি, তাতেও হয় না। এই এক্সারসাইজটা সত্যিই প্রয়োজন হয়। এক্সারসাইজটা বেশি প্রয়োজন হয় বারবার জোর দিয়ে বলছি এই কারণে, কারণ আপনাদেরকে আমি সেই জন্যই আমি কোনো ডিজিজ কন্ডিশন যখন এপিসোড করি ডিটেলে এক্সপ্লেন করি যে কেন হচ্ছে, কারণটাও আমি আপনাদেরকে ব্যাখ্যা করি। তার কারণ হচ্ছে কি, কারণ কারণটা যখনই আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি সেখানে কিন্তু বলেছি আমি যে আমাদের কি হচ্ছে, এয়ারওয়েজের প্যাসেজটা আমাদের ব্লকেজ হয়ে যায়, সেটা নাকের, মুখের, গলার বিভিন্নভাবে প্যাসেজটা আমাদের ডিস্টার্ব হয়, মাসেলগুলো রিল্যাক্স হয়ে যায়। তো সেই মাসেলগুলোকে আরও তার পাওয়ারটা, কার্যক্ষমতা বাড়াতে, যাতে সেটা ইমপ্রুভ হয়। কারণ এখন শুধুমাত্র বয়সকালে যে নাক ডাকে তা নয়, অনেক অল্প বয়সী ছেলেমেয়েরাও কিন্তু নাক ডাকার সমস্যায় ভুগছেন বা নাক ডাকছে তার বাড়ির লোকেরা তার সেই আওয়াজে ভুগছে। তো এরকম পরিস্থিতি হচ্ছে এবং যেটা আমি বলেছি যে কমপ্লিকেশনও অনেক সময় ডেভেলপ করছে, অনেক বড় বড় বিপদও হয়ে যাচ্ছে। তো আমাদের এক্সারসাইজ হচ্ছে এমন একটা জিনিস, তো সেই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আমরা আমাদের বডির যে ফিটনেস সেটাকে আমরা বজায় রাখতে পারি, বিভিন্ন মাসেল, ফ্যাট সব কিছুকে। যদি আপনি কোনো এক্সপার্টের সাথে কনসাল্ট করে করতে পারেন সেটা নো ডাউট খুব ভালো হবে। কিন্তু আমাদের পেশেন্টদের প্রয়োজনে কিছু আমরা যতটুকু আমি পেশেন্টদেরকে গাইড করি সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। সবচেয়ে প্রথমে আমি বলবো যে দুটো যোগাসন খুব ভালো কাজ করে এই স্নোরিংয়ের জন্য। সেটা হচ্ছে ভুজঙ্গাসন। আমি আপনাদেরকে পিকচারের মাধ্যমে দেখাচ্ছি। পিকচারটা আপনারা দেখুন, এইভাবে পোস্টারে আপনি ভুজঙ্গাসন করবেন। যদি একেবারে হাতটা বুকের লেভেলে যে পুরোপুরি তুলতে না পারেন, তাহলে ফ্লোরে আপনি হাতটা রেখে বডিটাকে তুলবেন, উল্টো দিকে শুয়ে যেরকমভাবে প্রসেসটা দেখানো হচ্ছে, আপনি ছবিতে যেভাবে আছে সেই পজিশনে আপনি থাকবেন। এইভাবে ভুজঙ্গাসন করবেন, সারাদিনে অন্তত 2 থেকে 3 বার করবেন এবং যখন আপনি করবেন হোল্ড করবেন, 10 সেকেন্ড করে হোল্ড করে আবার রিল্যাক্স হবেন, দিয়ে আবার করবেন এবং 3 থেকে 5 বার করবেন। আর একটা আসন, যোগাসন, সেটা হচ্ছে ধনুরাসন। ধনুরাসনটা ওটাও উল্টো দিকে শুয়ে যেভাবে আপনাকে পিকচারে দেখাচ্ছি সেভাবে করতে হবে। এই দুটো যোগাসন খুব ইম্পর্টেন্ট আপনার এই যে নাক ডাকার সমস্যা বা স্নোরিং এইসবের জন্য। তো এই ধনুরাসনের মধ্যে ভুজঙ্গাসন করবেন, তার সাথে প্রাণায়াম করবেন। সব রকম প্রাণায়াম যদি আপনি রেগুলার করতে পারেন, যে অনেক রকমের প্রাণায়াম আছে, আপনি অনেক কিছু কোনো এক্সপার্টের কাছে গিয়ে হোক বা ইউটিউবে দেখে হোক আপনি করতে পারেন। তো সব রকম প্রাণায়াম যদি করেন ওভারঅল আপনার শরীর আরও ভালো থাকবে। প্রাণায়ামের মধ্যে প্রথম হচ্ছে ভ্রামারি বা বি ব্রিথ প্রাণায়াম। এই প্রাণায়ামটা করতে হবে কি, আপনাকে এই যে ইন্ডেক্স ফিঙ্গার নিয়ে আপনাকে কানকে বন্ধ করবেন। কানকে বন্ধ করে ভালো করে আপনি যে কানের ছিদ্র সেটাকে ভালো করে বন্ধ করলেন। তারপরে আস্তে আস্তে নিঃশ্বাস নেবেন। তারপরে গলা দিয়ে একটা, আমি যেভাবে বলছি সেইভাবে আপনি আওয়াজটা ছাড়বেন। রিল্যাক্স।
এইভাবে 8 থেকে 10 বার করবেন। নেক্সট হচ্ছে নাদি শোধন প্রাণায়াম, যেটা হচ্ছে অল্টারনেট নস্ট্রিলের অল্টারনেট ব্রিদিং প্রাণায়াম বলা হয়। ইন্ডেক্স ফিঙ্গার আর মিডল ফিঙ্গার আপনার এইখানে থাকবে, চশমাটা খুলি, ইন্ডেক্স ফিঙ্গার আর মিডল ফিঙ্গার আপনার কপালে থাকবে, থাম একটা নস্ট্রিলের দিকে, রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার আর একটা নস্ট্রিলের কাছে। চোখ বন্ধ রাখবেন, দিয়ে প্রথমে সাপোজ আমি দেখাচ্ছি, রাইট নস্ট্রিলকে আমি প্রেস করলাম, লেফট খোলা আছে, আমি যতটা তাড়াতাড়ি করলাম, আপনারা এতটা তাড়াতাড়ি করবেন না, আপনি যতক্ষণ পারবেন হোল্ড করবেন এবং এটাকেও আপনি 10 বার করবেন। এবং মনে রাখবেন যে একটা নস্ট্রিল প্রেস করবেন, আর একটা নস্ট্রিল দিয়ে আপনি নিঃশ্বাস নেবেন, হোল্ড করবেন, তারপরে আবার ধীরে ধীরে আরেকটা নস্ট্রিল থেকে ছাড়বেন, আরেকটা নস্ট্রিল প্রেস করবেন। এইভাবে করতে হবে। এটাকে বলা হচ্ছে নাদি শোধন বা অল্টারনেট ব্রিদিং প্রাণায়াম। নেক্সট হচ্ছে কপালভাতি। কপালভাতি হচ্ছে কি, চোখ বন্ধ করে আপনি মানে পদ্মাসনের মতো বসবেন, বা আপনি যদি পদ্মাসনে বসার সময় না হয়, আপনি যেরকম আমি চেয়ারে বসে আপনাকে দেখাচ্ছি এইভাবেও আপনি কিন্তু এগুলো করতে পারেন। সবসময় আপনাকে যে একদম নির্দিষ্টভাবেই বসতে হবে তা নয়, এইভাবে বসেও আপনি করতে পারেন। যদি বা হয়তো বয়স হয়ে গেছে বা অনেকের হাঁটুতে সমস্যা, পদ্মাসনে বসতে অসুবিধা, তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে, তবে একটা কথা মাথায় রাখবেন, ব্যাককে স্ট্রেট রাখবেন সবসময়। যখনই এই প্রাণায়ামগুলো করবেন ব্যাকটাকে স্ট্রেট রাখবেন, পিঠ সোজা থাকবে এবং এই প্রাণায়ামগুলো করবেন। প্রথমে দুটো যোগাসন করে নেবেন, তারপরে এই প্রাণায়ামগুলো করবেন। 3 নম্বর প্রাণায়াম হচ্ছে কপালভাতি। সেখানে আপনি স্ট্রেট বসবেন, চোখ বন্ধ করবেন, নিঃশ্বাসটা আস্তে আস্তে নেবেন নাক দিয়ে এবং জোরে মুখ দিয়ে ছাড়বেন, এবং সেটা যেন পেটের মাসেলগুলো আপনার একদম ভেতরে ঢুকে যায়, এরকমভাবে করতে হবে। ইনহেলটা ধীরে ধীরে করবেন, এক্সহেলেশনটা ধীরে জোরে জোরে করবেন, এবং একবার নিঃশ্বাস নিয়ে আপনি যতক্ষণ পারবেন 4 বার 5 বার 10 বার আস্তে আস্তে সেই স্পিডটা বাড়াবেন, সেইভাবে আপনি নিঃশ্বাসটা এক্সহেল করবেন। জাস্ট একটু দেখাচ্ছি আমি, এইভাবে করতে হবে। আরও ভালোভাবে আপনারা এক্সপার্টদের কাছে দেখতে পাবেন, বা যারা পার্টিকুলার ফিটনেস এক্সপার্ট তারা আরও ভালোভাবে আপনাদেরকে গাইড করতে পারবে। যারা শুধুমাত্র হয়তো সময় নিয়ে ওই আমার এটা দেখেই ব্যাস করতে চাইছেন, তাই তাদের জন্য আমি হালকা করে একটু দেখিয়ে দিলাম, বা আমার ক্লিনিকে যখন পেশেন্ট আসছে তখন তাকে তো একটু আমাদের দেখিয়ে দিতেই হয় তাদের ভালোর জন্য। তো এইভাবে আমি যোগা এবং প্রাণায়ামটা আমি আপনাদেরকে বললাম। এছাড়াও আরও কিছু এক্সারসাইজ আছে, ছোটো ছোটো কিছু আমাদের এই মানে এয়ার প্যাসেজ রিলেটেড কিছু এক্সারসাইজ আমি আপনাদের বলি। নেক্সট বলবো, প্রথমে আপনি যোগাসন করবেন, তারপরে প্রাণায়াম করবেন ধীর স্থির বসে, তারপরে আপনি এই এক্সারসাইজগুলো তার সাথে করবেন। সেটা হচ্ছে জিভকে আপনার মানে এই যে দাঁতের নিচে যে ফ্লোর, এই জায়গাতে জিভটাকে ঠেকাবেন। আপনি 5 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে আবার রিল্যাক্স হবেন, আবার করবেন। কতটা বোঝা গেল আমি দেখালাম আপনাদেরকে। তো এরকমভাবে মানে জিভটা ওখানে ঠেকাতে হবে, আবার রিল্যাক্স করবেন, এবং এটা 5 সেকেন্ড করে হোল্ড করে অন্তত 10 টাইমস করবেন, 10 বার করবেন। এটা 1 নম্বর একটা করবেন। আরেকটা হচ্ছে যে আমরা মুখে অনেক সময় আওয়াজ করি না, মজা করে অনেক সময় আওয়াজ করি, সেটাও কিন্তু এখানে কাজ করবে। সেটা হচ্ছে, এটা আওয়াজ করতে গেলে আমরা জিভটা কেমন করি, আমাদের ফ্লোরে হিট করে এই আওয়াজটা আমরা করি, মুখের যে আওয়াজটা করি, এটাও আপনি বেশ 10 থেকে 12 বার কনস্ট্যান্ট করবেন। এটাও আপনার স্টোনিংয়ের জন্য এবং এই মাসেলগুলো আমার অ্যাক্টিভ করতে খুব ভালো সাহায্য করবে। আরেকটা হচ্ছে জিভকে নিচের দিকে, মানে দাঁতের এই যে নিচের দিকে আপনি ঠেকিয়ে গলার ভেতরটা আপনি ফাঁকা করবেন, এমনি। মানে যারা খুব বড় হাঁ করছে কিন্তু জিভটা আপনার এখানে
প্রেস করছেন। ফলে কী হচ্ছে, যে টনসিল, ওভুলা, ওই এরিয়াটাতে যে মাসেলগুলো সেগুলো আরও অ্যাক্টিভ করতে খুব ভালো সাহায্য করবে। তো এটাও আপনার খুব ভালো উপকার করবে। আরেকটা হচ্ছে যে আপনি এখানে একটা মাসাজ করতে পারেন। এই আঙুল দিয়ে আপনি এই যে আমাদের যে নোজল, এই যে মাসেলগুলো, এগুলোকে কনস্ট্যান্ট একটু জোরে জোরে এখানে আপনি শুধু শুকনো আপনার মাসাজ করলে হয়তো আপনার যদি অসুবিধা মনে হয়, সেখানে আপনি হালকা একটু ক্রিম নিলেন, দিয়ে এখানে কনস্ট্যান্ট দুটো ফিঙ্গার দিয়ে, এরকম দুটো ফিঙ্গার দিয়ে ভালো করে মাসাজ করবেন। এইগুলো মাসাজ করলে এখানেও আপনার এই যে নাজল যে আপনার মাসেলগুলো আছে, নার্ভগুলো আছে, ওগুলো অনেকটা অ্যাক্টিভ হবে। আরেকটা হচ্ছে যে আমাদের ঘাড়ে এরকমভাবে এই জায়গাতে, কানের ঠিক এরকম জায়গাতে আপনি হাতের এই অংশটা এমনি করে দেবেন, দুদিকেই দেবেন। দুদিকে এমনিভাবে দিয়ে একবার ঘাড়টাকে এইদিকে ঘোরাবেন, যতটা সম্ভব ঘোরাতে পারবেন, দিয়ে 10 সেকেন্ড হোল্ড করবেন, আবার সোজা হয়ে আবার এই দিকে, এবং হাত দিয়ে কিন্তু প্রেস করতে হবে। এটা করবেন। এটা আপনার 10 বার করবেন। ওভারঅল টোটাল প্রসেসটা করতে কিন্তু আপনার 30 মিনিটের বেশি সময় লাগার কথা নয়। আপনি যদি করেন তাহলে কিন্তু খুব ভালো কাজ পাবেন। তো এইগুলো আমি আপনাদের বলেছিলাম, যে আমি আগের এপিসোডে বলেছিলাম যে আমি এক্সারসাইজগুলো নিয়ে আমি একটু ডিটেলে আপনাদেরকে বলে দেবো। তো সেগুলো আমি আপনাদেরকে আজকে যথাসময় আমি দেখিয়ে দিলাম। এগুলো আপনি রেগুলার মেনটেন করুন। আর একটা মজার উপায়, যদি সিরিয়াসলি আপনি গান শিখতে পারেন, কারণ গান শিখতে গেলে যে আমাদের রেওয়াজ, যে কনস্ট্যান্ট যে একটা হাই পিচে যে রেওয়াজ করা দরকার পড়ে, তার জন্যও কিন্তু আমাদের মাউথের ভেতরে মাসল, থ্রোট মাসল বা নাকের ভেতরে মাসলগুলো কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হয়। যদি সিরিয়াসলি আপনি গান শিখতে পারেন, গান করতে পারেন, সেটাও কিন্তু আপনার উপকার হবে। তো অ্যাজ এ হোল টোটালি আমি আপনাদেরকে এই স্নোরিং বা নাক ডাকা সম্পর্কে ডিটেল আমি বললাম। আশা করি আপনারা উপকৃত হয়েছে। ভালো লাগলে সবাইকে শেয়ার করে আরও সবাইকে জানার সুযোগ করে দিন, কারণ এটা খুবই প্রয়োজন এবং এটা খুবই কমন প্রবলেমের পর্যায়ে পড়েছে। একদম পুরোপুরি ডিজিজ কন্ডিশন না হলেও কিন্তু সেরকম সিরিয়াস হলে অনেক বড় ডিজিজের প্রিভিয়াস সিমটম হিসেবে এটা ডেভেলপ করে, যাতে লাইফ থ্রেটেনিং না হয়ে যায়, বিপদ না ঘটে, বা আপনার বাড়ির লোকও, আপনি ঘুমোচ্ছেন, আপনার নাক ডাকার জন্য বাড়ির লোকরা সবাই কষ্ট পাচ্ছে, সেরকম পরিস্থিতি যাতে না হয়, সেই জন্য এটা অবশ্যই আপনাদের সবার খুব কাজে লাগবে। সবাইকে আরও জানার সুযোগ করে দিন, সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।